ভিউ পাওয়া যায় না। মাছ মারা নিষেধাজ্ঞার কারণে এখন এই ভিউটা দেখা যাচ্ছে। আসলে নৌকোগুলো দেখবো কাছ থেকে। এই নৌকোগুলো তো আসলে আমাদের উত্তরবঙ্গের নৌকোর মতো না, বা আমাদের অঞ্চলের নৌকোর মতো, মানে সাগরের নৌকো তো সাগরের নৌকো। কাছ থেকে নৌকো দেখার একটা মজা আলাদা। দেখে আসি। এসে আসলে এদিক না আসলে আসলে নৌকো দেখার স্কোপ খুব কম, মানে আপনাদের টেকনাফের এদিক আসতে হবে এই নৌকোগুলো দেখতে হলে। নৌকোগুলো সম্পূর্ণ কাঠের, দেখেই বুঝতেছেন। ইয়া মাথা একদম চোকা, সুই বরাবর, অনেক সুন্দর সব মিলে নৌকোগুলো। ওয়াও, সবই মাছ মারার নৌকো আর কি, এরা মাছ মারে নৌকোগুলো বানাতো। আসলে এগুলো অনেক পরম্পরা, এই ডিজাইনগুলো আসলে এগুলো আসলে তো হঠাৎ করে একদিনের তৈরি না। তারা করতে করতে সমুদ্রের সাথে করতে করতে এগুলো শিখছে কীভাবে নৌকো বানালে বেটার হয়। এটা অনেক শত বছরের পুরনো বা হাজার বছরের পুরনো ঐতিহ্য এগুলো। তো ভাইরা নৌকো সারতেছেন, নৌকো সারতেছেন। এগুলো নৌকোর কেমন কষ্ট পড়ে ভাই? নৌকো বানাইতে কত টাকা লাগে এগুলো? একটা বানাইতে 5 লাখ টাকা লাগে। এই একটা ছোট নৌকো বানাতে 5 লাখ? ও বুঝতে পারছি। নৌকো বানাতে অনেক কষ্ট এরকম। আর আরেকটা জিনিস ভাই আমি প্রশ্ন করি, এই যে আপনার এই চুকা, এই জিনিসটা দেন কে? দুই মুড়ে এরকম চুকা হয় কে? ওই যে মাথা এরকম আগে একবারে চুকা হয়। হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে। আমি এটাই চিন্তা করতেছিলাম কি চুকা দেওয়ার কারণটা কি। ও দেহের মধ্যে দেখে বাইরে চলে যায় নৌকোটা, বুঝতে পারছি। আচ্ছা, টেকনাফ যাওয়া কি, টেকনাফ করছি সেন্ট মার্টিন কি এখন কি যাওয়া যাবে? এখন সাগরের যে অবস্থা, মানে নৌকাতে বা ইসেতে, টেকনাফ জাহাজ তো বন্ধ মনে হয় এখন। না বন্ধ, আমি জানি এই আর কি। এটা একদম বন্ধ। আর কি সাগর উত্তাল নাকি? ওই যে মাছ মারার যে বন্দর ঘোষণা, সেই জন্য আপনারা নামাতেই পারবেন না। ও ও, বুঝতে পারছি। আপনারা সেই জন্য নৌকোগুলো ছেড়ে প্রস্তুতি নিচ্ছেন। হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আসলে অনেক কলম সুন্দর দেখতে কলম এই আর কি। তা ঠিক এই সিজনটা কলম আবার নৌকোগুলো দেখা যাবে, দেখা যাচ্ছে যখন পানিতে নেমে গেছে তখন নৌকোগুলো এইভাবে দেখা যাবে না কলম। আসলে একটা সময় এক ধরনের জিনিস দেখা যায় এই। তা ঠিক আছে ভাই, ধন্যবাদ এই আর কি। তা দেখি, এই তো নৌকো দেখলেন, এই হচ্ছে অবস্থা। নৌকোর ভিতরের অবস্থা হচ্ছে এই যে এখানে ইঞ্জিন থাকে, আর মাছটা হয়তো বা এখানে রাখে, এখানে লোকজন বসে জাল টাল ফালায়। টায়ার আছে যেন একটা নৌকোর সাথে একটা নৌকো বাড়ি খেলে প্রবলেম না হয় এই আর কি। আসলে অনেক সুন্দর নৌকোটা, দেখে খুব ভালো লাগতেছে, দেখতে পারে।